নমস্কার বন্ধুরা, আমি জয়তী তোমাদের সবাইকে স্বাগত জানাই বংমামনে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক কটা লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে, এবং সেটা আমি কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু ভিডিওটি একদম শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে লেটস স্টার্ট। আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশন। বাঁদিকে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন ওটাই ছিল আমাদের ট্রেন। রাত 9:50 ছিল হাওড়া টু কালকা এই ট্রেনটাও কিন্তু ঠিক রাত 9:50 একদম ছেড়ে দিয়েছে। আমরা রাত্রেবেলা ট্রেনে উঠে বাড়ি থেকেই সব খাবার দাবার নিয়ে গিয়েছিলাম, তো খেয়ে দিয়ে কিন্তু একদম ঘুমিয়ে পড়েছিলাম। তার পরের দিন সকালে এই ধানবাদ স্টেশনটিতে কিন্তু ট্রেনটা দাঁড়িয়েছিল। এখানে একটা কাণ্ড ঘটে গিয়েছিল। সবাই জানে এখানে হয়তো 10-15 মিনিট দাঁড়াবে ট্রেনটা, কিন্তু না, ট্রেনটা খুব জোর হয়তো 2 থেকে 3 মিনিট দাঁড়িয়েছিল। সবাই তো যে যার মতো যারা ট্রেন থেকে আর কি নেমেছিল, আমরাও নেমেছিলাম, আমি আর আমার কিছু বন্ধুরা নেমেছিলাম। তো সেখানে আমরা ফটো তোলার জন্য সবাই তো একদম রেডি যে পোজ দিয়ে এখানে আমরা ফটো তুলব। ও বাবা, খুব দেখি আমরা 1 থেকে 2 মিনিট তারপরেই ট্রেনটা ছেড়ে দিয়েছে। একদম দৌড়ে দৌড়ে গিয়ে আমরা ট্রেনটা ধরেছিলাম। হ্যাঁ, আমাদের সাথে আরও কিছু লোকও নেমেছিল, ওরা তখন উঠতে পারিনি ট্রেনে। তো যিনি ট্রেন চালাচ্ছিলেন আর কি, তিনি তো দেখেছেন যে কারা ট্রেনে উঠেছে বা সবাই উঠেছে কিনা। তারপরে কিন্তু ট্রেনটা আবার থামানো হয়েছিল, তারপরে তারাও উঠতে পেরেছিল। এইটা আমার সাথে লাইফে ফার্স্ট টাইম হয়েছে যে এরকম আমি ট্রেন ছেড়ে দিচ্ছে আর এরকম ছাড়া অবস্থাতে আমরা সবাই ট্রেনে উঠছি। খুব রিস্কের ব্যাপার কিন্তু। আর ভাগ্যিস আমার মা নামেনি, নয়তো মা তো একদমই পারতো না ওরকম দৌড়ে দৌড়ে ট্রেনে উঠতে। ট্রেনের মধ্যে 2 রাত্রি কাটানো কিন্তু খুব কষ্টকর ব্যাপার। আপনারা যদি 1 তারিখে রাত্রেবেলা ট্রেনে ওঠেন তাহলে আপনারা 3 তারিখে ভোরবেলা গিয়ে পৌঁছাবেন। আমাদের কথা ছিল ধরুন ওই 2 তারিখে মাঝরাতে 3টা 3:30 সময় কালকাতে নামিয়ে দেবে, কিন্তু আমাদের ট্রেন ছিল 3 থেকে 3.5 ঘন্টা লেট। সেই জন্য আমরা সকাল ওই 6টা নাগাদ আমরা কালকা স্টেশনে গিয়ে নামি। ফাইনালি কিন্তু আমরা এই কালকার দিকে এগোতে শুরু করে দিয়েছি, প্রায় চলেই এসেছি বলা যায়। দেখুন, পাহাড় কিন্তু অলরেডি দেখা শুরু হয়ে গেছে। এটা প্রায় ভোরবেলা ওই 5টা 5:30টার দিক হবে, যখন আমরা ট্রেনের মধ্যে একদম সব লাগেজ রেডি করে বসেছিলাম যে এই কালকা স্টেশনে আসবে আর আমরা ফাইনালি ট্রেন থেকে নামবো। এইটা ছিল আমাদের ট্রেন। আমি আর আমার একটা বান্ধবী একদম টপে একদম শুয়েছিলাম, আর আমার মা ছিল মিডিলে। আর এত লাগেজ ছিল, সবই আমাদের ছিল, আমরা প্রায় 16-17 জন মিলে গেছিলাম। তো ফাইনালি ট্রেনে এই 2 দিন কি 2.5 দিন কাটানোটা বিশাল চাপের ছিল। তো যাই হোক, আমরা সবাই নেমে পড়েছি। এটা ছিল কালকা স্টেশন ফাইনালি। বাট যতটা ভেবেছিলাম যে ঠান্ডা হবে, ততটা কিন্তু এখানে ঠান্ডা একদমই ছিল না। দেখুন, এখানে লেখা রয়েছে এটা কালকা স্টেশন। এই স্টেশনটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আপনারা তো দেখতেই পাচ্ছেন। সবাই মিলে একদম লাগেজ নিয়ে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। কোথায় হাঁটছি সেটা আপনারা এক্ষুনি জানতে পারবেন যে আমরা এত লাগেজ নিয়ে কোথায় হাঁটছি। ফাইনালি টয় ট্রেনে আমি কোনোদিনও চড়িনি, এটা ছিল আমার ফার্স্ট টাইম টয় ট্রেন জার্নি। টয় ট্রেনটা কিন্তু দারুণ ছিল। অল টাইম আমি সবসময় ওই টিভিতে বা ফোনে ওই রিলস বা যাই হোক মুভি টুভিতেই টয় ট্রেন দেখার সুযোগ হয়েছে, কোনোদিনও সামনে আমার টয় ট্রেন দেখার সুযোগ হয়নি। তো ফাইনালি আমরা উঠে পড়ি। টয় ট্রেনের ভিতরের দৃশ্যটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিও কিন্তু করে নিয়ে এসেছি। দেখুন, এটা হলো টয় ট্রেনের ভিতরটা। এখানে প্রায় 17-18 জন মতো বসা যায় ভেতরে। আর এখানে কিন্তু ব্রেকফাস্টের ব্যবস্থাও ছিল, কেউ যদি ব্রেকফাস্ট করতে চান এখানে কিন্তু পাউরুটি ডিম টিম সব কিছুই এখানে ব্যবস্থা ছিল। তো আমি আর আমরা নিইনি আর ব্রেকফাস্ট, কারণ আমরা পাউরুটি আর সব কিছু নিয়েই গিয়েছিলাম। তো এইটা ছিল ব্রেকফাস্ট মিল, তো বেশ ভালোই ছিল যারা খেয়েছে। তো আমরা যেহেতু নিইনি সেই জন্য টেস্ট বলতে পারবো না কীরকম ছিল। আর ফাইনালি টয় ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। এই টয় ট্রেন জার্নিটা আমি বলতে পারি যে এটা কিন্তু পুরো আলাদাই একটা জার্নি। যতক্ষণ না আপনারা এটা নিজেরা
মানে এক্সপিরিয়েন্স করছেন ততক্ষণ মানে আমি বোঝাতে পারবো না যে এই জার্নিটা কতটা সুন্দর ছিল। এই কালকা থেকে টয় ট্রেনে আমাদের ওই সিমলা যেতে প্রায় 5 ঘন্টা লেগেছিল, বাট এই 5 ঘন্টার রাস্তাটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এখানকার যে ছোট ছোট স্টেশনগুলো ছিল, স্টেশনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো, খুব কিউট ছিল, বেশ ভালো ছিল। আর এই সকালবেলা টয় ট্রেনে পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়ার মজাই কিন্তু একটা আলাদা, মানে এই ভিউ কিন্তু আপনি সবসময় এটা দেখতে পারবেন না। তো এই ভিউটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আপনারা কোনো দিন কি টয় ট্রেনে উঠেছেন সেটাও আমার সঙ্গে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। এটা আমার ছিল ফার্স্ট টাইম, আপনাদেরকে বললামই। তো আপনারা জাস্ট ভিউগুলো একবার দেখুন, মানে টয় ট্রেনের মধ্যে এই ভিউগুলো দেখার কিন্তু জাস্ট মজা, মানে সেটা আমি কারোর সাথে বোঝাতে পারবো না। বললাম এটা ছিল সবথেকে বড় একটা টানেল। হ্যাঁ, টয় ট্রেনে যেতে গেলে কিন্তু অনেকগুলো টানেল পড়ে, এই টানেলটা ছিল সবথেকে বড়। সো আপনাদের সবার কেমন লাগলো এত বড় একটা টানেল ক্রস করতে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তারপরেই কিন্তু আমরা টানেল থেকে বেরিয়ে আবারও সেই ঝলমলে একদম পাহাড়ে চলে এসেছি। এই দৃশ্যগুলো কিন্তু সত্যি কথা বলতে আপনারা যতক্ষণ না ওখানে যাবেন, যতক্ষণ না আপনারা নিজেরা উপভোগ করবেন, ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে এর আসল একটা আলাদাই মজা আছে। আমি আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই। আমরা মানে ওই হাওড়া টু কালকা মানে যে ট্রেনটাতে এসেছিলাম, সেটা আমরা এসেছিলাম স্লিপারে। তো একটা সাজেশন আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে গরমকালে কিন্তু একদমই উঠবেন না স্লিপারে। মানে ওই সেকেন্ড দিনকে যেই মানে অবস্থা হচ্ছিল আমাদের ট্রেনে, মনে হচ্ছিল যেন ওখানে আমরা হাফ বয়েল কি ফুল বয়েল আমরা হয়ে গেছি। তো সেই জন্য বলছি যে স্লিপারে আসতে হলে একটু দেখুন, বর্ষাকাল হোক বা একটু শীতকালে, তখন প্ল্যান করুন। বাট গরমকালে একদমই না। যেরকম আমাদের যেতে কষ্ট হয়েছে তার দ্বিগুণ আমাদের মানে আসতে কষ্ট হয়েছে। তো সেই জন্য এই জিনিসটা মানে একটা সাজেশন হিসেবে বলছি, যেটা আমি ফিল করেছি বা আমরা যে কজন গেছিলাম তারা আমরা ফিল করেছি, সেই জন্য বলছি যে গরমকালে ট্রেনে স্লিপারে খবরদার না। তাও যদি আবার এরকম 2-2.5 দিনের যদি জার্নি থাকে, যদি এরকম জার্নি থাকে যে রাতে উঠলাম সকালে নেমে গেলাম, তো দেন ওকে। বাট যদি ওই মানে আজকে রাতে উঠলাম, পরের দিন সকাল রাত, তার পরের দিন গিয়ে আমাদের নামতে হবে, সেই রকম জার্নি হলে একদমই গরমকালে স্লিপারে একদমই উঠবেন না। এটা জাস্ট একটা ছোট টিপস ছিল। আপনারা যদি কখনো গিয়ে থাকেন সেটা আমার সাথে শেয়ার করতে পারেন যে আমি কি ঠিক বললাম নাকি ভুল বললাম। তো ফাইনালি চলুন আবার টয় ট্রেনের দিকে এগোনো যাক। এই আমি আমার বিধ্বস্ত মানে চেহারা নিয়ে আমি টয় ট্রেনের মধ্যে একটু মানে ভিডিও করার চেষ্টা করছিলাম, যে হয় না দরজার বাইরে কি সুন্দর একটু ঝুঁকে সেই মুখ বেরিয়ে সে রিলস বানায়, সেই রিলস তো মানে আমার হয়নি। মানে এতটাই 3 দিন বা ওই 2-2.5 দিন আমরা ট্রেনে এতটাই বিধ্বস্ত হয়ে গেছিলাম যে এই নিয়ে আর আমার ইচ্ছে করছিল না। তাও একটু চেষ্টা করছিলাম যে একটু যদি রিলস বানানো যায়। তো এরকম ঝুঁকে কিন্তু মানে ট্রেন থেকে মুখ বাড়িয়ে কিন্তু একদমই উচিত নয় ভিডিও করা। কারণ কি মানে অনেক টানেল পড়ে, তো যখন তখন কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই জন্য আমি যখন এই মানে ভিডিওটা করছিলাম, তো তখন একজন মানে ট্রেনের যারা
কাকুরা যারা ছিলেন লোকজন, তো তারা বলছিল ওখান দিয়ে যে সরো সরো সরো, একদম ঝুঁকে ভিডিও কিন্তু করো না। তো এটা একদমই ঠিক। ফাইনালি আমরা চলে এসেছি সিমলা স্টেশনে। এইটা ছিল সিমলা স্টেশন, আর এটা ছিল আমাদের টয় ট্রেনটা। একটু আরেকবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই টয় ট্রেনটা ঠিক এই স্টেশনটায় কিন্তু নামাবে। তো আমরা প্রায় ওই 11:30-12টার দিক হবে, আমার এক্স্যাক্ট টাইম মনে নেই, বাট যাই হোক আমরা বেলার দিকেই সিমলাতে এসে পৌঁছাই। তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু আমাদেরকে টাটা বাই বাই বলে আবার চললো কালকার দিকে। হয়তো ওখান থেকে আবার প্যাসেঞ্জার নিয়ে আবার আসবে। তো এইটা টোটাল ছিল সিমলা স্টেশনের ভিউ। তার বাইরেটাও কিন্তু একদম চারিদিক পাহাড় আর পাহাড়, জাস্ট অসাধারণ লাগছিল। মানে কলকাতাতে গরম থেকে বেরিয়ে এই পাহাড়ে যাওয়ার কিন্তু একটা আলাদাই মজা রয়েছে। বাট সত্যি কথা বলতে আমরা যেই টাইমটাতে গেছিলাম, কেন জানি না কপাল খারাপ ছিল। হ্যাঁ, মানে কপালই খারাপ ছিল, যার জন্য আমরা গরমই পেয়েছি, মানে ঠান্ডা সেই লেভেলের পাইনি। মানে আমি যখন সিকিমে গেছিলাম, তো তখন গেছিলাম আমরা ডিসেম্বরে। তো সিকিমে আমি যেই রকম ঠান্ডা পেয়েছিলাম, সত্যি কথা বলতে মনে হচ্ছিলো এবার আমি বাড়ি যাব, আমি আর পাচ্ছি না এত ঠান্ডায়, মানে এতটা লেভেলেরই ঠান্ডা পেয়েছিলাম। তো সিকিমের ভিডিওগুলো সবটাই আমার ইউটিউবে রয়েছে, তো তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমার কাছে সিকিমের ভিডিওগুলো সবকটাই রয়েছে। তো যাই হোক, এখন আমরা আছি সিমলাতে। তো একটু সিমলা নিয়েই গল্প করা যাক। তো ফাইনালি এই টয় ট্রেনের অনেকগুলো ছবি তুলেছিলাম, তো সেগুলো তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর এই একটা কিউটস একটা বাচ্চা ছিল যার সঙ্গে আলাপ হয় আমাদের সিমলাতে। আপাতত হাওড়া থেকে সিমলা আমি কিভাবে আসলাম সেই পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগুক খারাপ লাগুক দুটোই কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে। আর তোমরা আমার পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো, পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না, পুরোটাই তোমাদের হাতে। তো আমার ভিডিওতে মানে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। তো যারা নিউ আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটি কিন্তু অবশ্যই তোমরা প্রেস করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। না, একদমই ভেবো না যে এইটুকুই থাকবে ভিডিওটা। এর পার্ট 2 পার্ট 3, মানে আমি সিমলাতে কোথায় কোথায় আমি ঘুরেছি সেই সব কিছু কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো তার জন্য কিন্তু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তারা একটু শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে আর মানে আমার পাশে থাকতে পারে। তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি এখানেই তাহলে শেষ করলাম। সবাইকে থ্যাংক ইউ আমার ভিডিও দেখার জন্য, এবং যারা লাইক করছো কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে তোমরা রয়েছো। আর যারা করছো না তারা প্লিজ একটু করে দাও, কারণ একটা ছোট চেষ্টা করছি আমি, তো সেই চেষ্টাটা যাতে একটু ফল পায়। অবশ্যই আমি গ্রুম করার তো অবশ্যই চেষ্টা করছি, এখন লেটস সি আমি কত দূর এগোতে পারি। তো যাই হোক, আমার এই ভিডিও করা এগুলো আমার পছন্দ, তার জন্যই আমি করি। হ্যাঁ, হয়তো মানে একদম ব্লগারদের মতো আমি অতটা হয়তো প্রফেশনাল এখনও অবধি হয়ে উঠতে পারিনি, বাট ট্রাই করছি আস্তে আস্তে। আমি অবশ্যই আই থিঙ্ক পারবো, চেষ্টা তো করতেই হয়। তো থাক, আর আমি বেশি কথা বলবো না, এখানেই আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। থ্যাঙ্কস ফর ওয়াচিং, লাভ ইউ।